সোনা চলে যায় লোকায় যে কোনো পায় আর কাম সোনা চইলা যায় লোকায় যে কোনো পায় আর হৃদয়ে হয় আকুল স্বপ্ন দেখছি আমি তো স্বপ্ন দেখছি স্বপ্ন দেখছি না সত্যি এসো এসো সুন্দর এসো এসো চলি এসো একটি আমি স্বপ্ন দেখলাম কি যেন বলে গেল আমায় কি যেন বলে গেল এই যে আমি আমার শয়ন মন্দিরে আমি শয়ন করে আমাকে এক নারী এসে কি যেন বলে গেল যে উঠো উঠো বালারি কোথায় নিদ্রায় যাও আর ওই দিঘির সরোবরে গেলে সুন্দরী কন্যা দেখতে পাও পরভাতে উৎসাহিত লক্ষিত যাও তুমি ওই দিঘির সরোবরে তাহলে সুন্দরী কন্যা দেখতে পাবে আরো বলে গেল লক্ষিতর তুমি পরভাতে উঠিয়ে যেও তাহলে তোমার সঙ্গে আমার ওই প্রেম আলিঙ্গন হবে না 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 আমি এখানে বেশি বিলম্ব করব না আমি ছুটে যাব ওই দিঘির সরোবরে গিয়ে দেখি আমার স্বপ্ন সত্যি হচ্ছে কি না না চলে যাই কি ভাই নিশি তুমি প্রভাত হয়ে এসো আমাকে যে ওই দিঘির সরোবরে যেতেই হবে ভাই নিশি তুমি প্রভাত হয়ে এসো ওই নিশি
আমাকে যে ওই দিঘির সরোবরে যেতেই হবে। না না না, আমি এখানে বেশি বিলম্ব না করে ছুটে যাই ওই দিঘির সরোবরে। আমার নাম কৌশল্যা, কিন্তু আজ সকালে আমি কি স্বপ্ন শুনেছি সরোবরে স্নান করতে গেলে নাকি আমি পুত্র বর পাবো। কিন্তু কি করব, আজ কাউকে না জানিয়ে আমি একাই সরোবরে স্নান করতে যাব। তবে এতটা রাস্তা কেমন করে যাই, তাই মনের আনন্দে গান করতে করতে আমি সরোবরে যাব। হায় রে মাটির কলসা, তুই আমার জীবনে ভরসা। হায় রে মাটির কলসা, তুই আমার জীবনের ভরসা। সরোবরে পৌঁছে গেছি। না না বাবা, বিলম্ব করলে তো চলবে না, আমাকে ঘরে ফিরতে হবে। আমার স্বামীর জন্য রান্না করতে হবে, আমার স্বামী যে কাজে যাবে। না না, স্নান করে তাড়াতাড়ি আমি ঘরে ফিরবো।
কলসিতে জল ভর্তি করে তাড়াতাড়ি আমি ঘরে ফিরি। আমার স্বামী যে কাজে যাবে, আর বিলম্ব করব না, তাড়াতাড়ি কলসিতে জল ভর্তি করে ঘরে যাই বাবা। বাবা, কলসি যে ভারী, আমার স্বামী যে এত বড় কলসি নিয়ে আসছে। বাবা, না না, তাড়াতাড়ি ঘরে যাই, আরে বিলম্ব করব না। কি অপূর্ব, কি অপূর্ব সুন্দরী, সত্যি অপূর্ব, আর সত্যি আমার স্বপ্ন সুফল হলো। আমাকে যে বলেছিল যে ওঠো ওঠো বলারে কতই নিদ্রায় যাও, আর ওই দিঘির সরোবরে গেলে সুন্দরী কন্যা দেখতে পাও। সত্যি আজ আমার স্বপ্ন সফল হয়েছে। একটু আমার দেরি হয়েছে বলে কন্যাটি দিঘির সরোবরে এসে গেছে, কিন্তু আমি অচেনা কন্যার সঙ্গে কিভাবে কথা বলি, তাই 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 একটু মনের আনন্দে গান গেয়ে দেখি কন্যাটি আমার সঙ্গে কথা বলে কিনা। বাবা, কথা বলে কি না, গান শোনাবে। স্বপ্ন দেখে মনে কান্দে কোকিল বিলাস, তোমার এই কাঠের কলসা দেখে আমায় বড্ড লেগেছে পিয়াস। বাবা, আমার কলসির জল দেখে তোমার বড় পিপাসা পেয়েছে, তাই বুঝি? বাহ, সাত সকালে এই খালি কলসিতে জল ভর্তি করে শুধু তো তোর জন্যই নিয়ে এসেছি রে বদমাস। তবে 10 হাত দূর থেকে তোকে আমি কেমন করে জল দেব? কাছে এসে খাটু পেতে বসো। কাছে যেতে হবে? অবশ্যই। বলবে তো সুন্দরী, বলে তো দাও দাও সুন্দরী, দাও দাও দাও। অবশ্যই দেব। দাও। দাঁড়াও, এই দাও, নাও। দাও, দাও সুন্দরী, দাও। শয়তান, বদমাস, লম্পট, লজ্জা করে না? দেখতে পাচ্ছিস না সাগরের জলে অনেক জল আছে, সেখানে গিয়ে পেট ভরে খেয়ে আয়। এই ভরা কলসির জল তোকে খেতে দিতে পারি না, অন্যথা আমার সময় নষ্ট করো না। দাও সুন্দরী, দাও। বাবা, আমি শয়তান, আমি বদমাস, আমি লম্পট, না তো কি? আমি চরিত্রহীন। অবশ্যই। কন্যা, যখন তুমি আমাকে স্বপ্ন দিতে যাও, স্বপ্ন? তখন কি তোমার মুখে লজ্জা ছিল না? আমি স্বপ্ন দিয়েছি? শয়তান, আমি বদমাস, আমি লম্পট। চুপ কর বদমাস। হে কন্যা, তুমি আমায় স্বপ্ন দিয়েছিলে, কোথায় জানো? কোথায়? ওই স্বপ্ন দিয়েছ কন্যা গো, সারা
গো ওই আমার শয়ন মন্দিরে, আর আসিতে বলেছে আমায় এই দিঘির সরোবরে। এই বদমাস, তোকে স্বপ্ন দিতে গেছি আমি চম্পক নগরে তোর শয়ন মন্দিরে, এখন আর হে। তোকে আসতে বলেছি আমি এই দিঘির এই দিঘির সরোবরে। সরোবরে। ছি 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 ছি। লজ্জা করে না বাবা? তোকে আমি স্বপ্ন দিতে গেছি চম্পক নগরে, আর আসতে বলেছি এই দিঘির সরোবরে। ছি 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 বালা, কাউকে খারাপ বলার আগে নিজের মনকে তুমি একবার জিজ্ঞেস করলে না রে বদমাস? কি বলছো আমি বদমাস? তাই আমি কি বলি জানো? বলো বলো কন্যা। ওই না গো, লোক বচন বালা রে, বানিয়ার না গো, লোক বচন বালা রে, বানিয়ার দুলাল। কি বলছো কন্যা তুমি? আমাকো না মন্দ বলা বালা, লোকে না বলিবে ভালো। কি বলছো কন্যা? না বলো বচন বালা রে, বানিয়ার দুলাল। আমাকো না মন্দ বলা বালা, লোকে না বলিবে ভালো। এই বদমাস, না বলো কুবচনে বালা রে, বানিয়ার দুলাল। আমাকে না মন্দ বলারই বদমাস, ওই লোকে না বলে ভালো। আমাকে আমার স্বপ্ন সময় দেওয়ার নষ্ট পর করো না। দাঁড়াও সুন্দর দাঁড়াও। বালা, আমাকে স্বপ্ন দেওয়ার পরে তুমি এসব কথা বলতে পারছো? ছি, হ্যাঁ। আমি স্বপ্ন দিতে গেছি। তুমি তো বলেছিলে। দেখো বালা, অনথা সময় নষ্ট করো না, আমাকে ঘরে যেতে দাও বালা। কি বলছো কন্যা? হ্যাঁ বালা, ওই স্বপ্ন দিয়েছ কন্যা কন্যারে রূপ। স্বপ্ন দিয়েছ কন্যা কন্যারে রূপ। পন্থিতি হয়েছে শয়তান, দেখা পলাই স্বপ্ন দিয়েছ কন্যা শয়তান। কন্যারে রূপবতী। পন্থিতি হয়েছে দেখা পলাই। আহা কন্যা, স্বপ্ন দিয়েছ কন্যা গণরয় রূপবতী, আর পন্থেতে হয়েছে দেখা পলাইবে কুতি। শয়তান, অনথা সময় নষ্ট করো না। বারবার করে কি এসব আজে বাজে কথা বলেই যাচ্ছ তুমি? অনথা আমার সময় নষ্ট করো না, আমাকে ঘরে যেতে দাও। দাঁড়াও শুধু, তবে এইবার তোমাকে রাস্তা ছেড়ে দিব আমি। বালা, শুধু একটি মাত্র পরিচয় নিব। ও আরেকটু পরিচয় নিবে? হ্যাঁ। বলো বালা, বলো কি বলবে? ওই কার ঘরের সুন্দরী কন্যা এ হলো কেন? কার ঘরের সুন্দরী কন্যা এই হলো কাখের কলস দেখে করো কার ঘরের সুন্দরী কন্যা পন্থে বহি যায়। কাখের কলস দেখে পরে শয়তান, কার ঘরের সুন্দরী কন্যা? তোমার পরিচয় দাও কন্যা। আমার পরিচয়, আমার পরিচয় দেব না, দেব না, দেব না। অনথা আমার সময় নষ্ট করো না। দেবে না? তাহলে আমি তো রাস্তা ছেড়ে দেবো না। বালা,
আমার পরিচয় না দিলে তুমি আমার রাস্তা ছেড়ে দেবে না? রাস্তা আমি ছেড়ে দেবো। বালা, আমি যদি আমার আত্মা পরিচয় দিই তুমি আমার রাস্তা ছেড়ে দেবে? সত্যি দেবে? একবারে রাস্তা তোমার আমি ছেড়ে দেবো। তবে বেশ, আমি কি বলি মন দিয়ে শোনো। গুনে ভাগিনারে কি আশ্চর্য! হে ওই রাস্তা ছাড়িয়াইতে আমি রাস্তা ছাড়িয়াইতে রে ভাগিনা যাব রে ঘরে গুণের ভাগিনা রে। কি? কোন নামে আমাকে শোনো? গুণের ভাগিনা রে রাস্তা ছাড়িয়াই দে, রাস্তা ছাড়িয়াই দে রে ভাগিনা যাব রে ঘরে। তুমি আমার মামি? হ্যাঁ, বুঝতে পারছো না আমি তোমার কেমন করে মামি হব? তাই আমি কি বলি জানো? ওই চাম্পো লারো মহা দানিবালা সে হয় আমার স্বামী। চাম্পো লারো মহা দানিবালা সে হয় আমার স্বামী। তেরে মাথা সে যে তোমার আপন মামায়, আমি তোমার মামায়। লজ্জার বিষয়। চাম্পলারো মহা দানিবালা সে হয় আমার স্বামী। সে যে তোমার আপন মামায়, আমি তোমার চাম্পলার মহা দানিবালা সে ভাই আমার স্বামী। সে যদি তোর আপন মামারই বদমাস, আমি তোর মামি। এই যে, মামি এই যে ভুল করে ফেলেছো মামি। কিসের কেউ ভুল? বলবে তো যে ভাগনা তুমি তুমি আমার ভাগনা, এসব কথা বলো না, এসব কথা খুবই লজ্জার কথা। শয়তান, গায়ে কেন হাত দিচ্ছিস রে বদমাস? মামি তোমার তো ভুল ছিল, সত্যি মামি সত্যি। ওই চম্পকের মহাদানী সে আমার মামা, না তো আর কি? সে যদি হয় আমার মামা তাহলে তুমি আমার মামি। হ্যাঁ, আমি তোর মামি মা। লজ্জা করে না মামি মাকে এসব কথা বলতে? ছি ছি বাবা, আমি তো লজ্জায় মরি। মামিমা সত্যিকারে আমাকে লজ্জা লাগছে, কেমন বাবা। সত্যি লজ্জা লাগছে। সত্যি বাবা, আমার আত্ম পরিচয় দিলাম বলে ছেলেটা লজ্জায় মুখ ঘুরিয়ে আছে। ছি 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 ছি। তবে ওরে শোনো মামিমা, বলো। এখানে তো কেউ নেই, তুমি আমায় মান্যনা করে দিও, ক্ষমা করে দিও, আর আমি চলে গেলাম। কেমন আই চলে যাচ্ছি। বদমাস, ভুল করতে শিখেছিস, ক্ষমা চাইতে জানিস না? তোকে অবশ্যই ক্ষমা করবো। চাইলাম তো। বাবা, আমার 10টাও না 5টাও না, একটা মাত্র ভাগ না, তোকে না তো কাকে ক্ষমা করবো? মামি? তবে এইভাবে করে ক্ষমা করতে পারি না। কেন মামিমা ক্ষমা চাইলাম না, তাহলে কি এইভাবে চাইতো? শয়তান, আমার পায়ে হাত দিয়ে বল যে মামিমা আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও, তবেই তোমাকে ক্ষমা করবো, অন্যথা তোমাকে আমি কখনো ক্ষমা করতে পারি না। পায়ে হাত দিতে হবে? অবশ্যই দিতে হবে। কি বলছো মামিমা? আমি ছোট থেকে মায়ের আদরে মানুষ হয়েছি, এখনো কারো পা ছুঁইনি, আর তোমার পা ছুঁয়ে আমাকে মাপ চাইতে হবে? অবশ্যই। তাহলে দাঁড়াও মামিমা, দাঁড়াও। আমি তুই একটা লোকজন দেখি, কেউ যদি দেখে ফেলে তাহলে আমার নাম একেবারে দুর্নাম হয়ে যাবে। দেখো বালা, এই সরোবরের ঘাটে তুই আর আমি ছাড়া কেউ নেই। সত্যি মামি কেউ নেই, তবে আমি পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেমন এসো। তুমি মামি? তবে মামি যাচ্ছি। ওই মামি কহারিলে কোন দোষ কিছু নাই। চুপ কর। বাঁচাও। মামি কহারিলে দোষ কিছু নাই। শয়তান।
কি সম্বন্ধ বলো দেখি তাই মাম কহরিলে দোষ কিছু না রাধা কৃষ্ণ কি সম্বন্ধ দেখি মাম কহরিলে কন্যা দোষ কিছু নাই আর রাধা কৃষ্ণ কি সম্বন্ধ বলো দেখি তাই বালা মানুষ হয়ে তুই দেবতার সঙ্গে তুলনা করছিস বালা না বালা না ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হাইরে রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন কি বলছো দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হাইরে রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ বালা তাই বলবে সুন্দরী। ওরে বালা দেবতার মিলন দেবতার সঙ্গে মানুষের তুলনা তুমি অনথা দিচ্ছ কি কারণ সুন্দরী বালা তোমাকে আমি অনেকবার বুঝিয়ে বলেছি আমার কথা শোনোনি না বালা না তবে হলে এইবারে তোমায় আর ছাড়ছি না বালা হ্যাঁ এ কি বলছো ওই সখ্যে যদি অসুন্দর না বাঁচাও ছেড়ে দাও সখ্যে যদি অসুন্দর না কাঠের কলসি সখ্যে যদি অসুন্দর না করো বিরতি তোর করিয়া ভাঙব তোমার কাঠের কলসি কোথায় যাবে কোথায় যাবে সুন্দরী দাঁড়াও বাঁচাও কে কোথায় আছো বাঁচাও বালা ছেড়ে দাও কে মজা দেখবে রে সুন্দরী ছেড়ে দাও বালা এসো একটিবার শুধু প্রেমানে গন্ধ এসো না, না, না। এসো এসো সোনা ভেঙে যাবে ভেঙে যাবে কলসি ভেঙে বালা কলসি বালা তুমি আমার মাটির কলসি ভেঙে দিলে বালা তুমি জানো এই মাটির কলসি আমার স্বামী কি সুন্দর কিনে নিয়ে এসেছিল তুই এই মাটির কলসি আমারে ভেঙে দিলি বালা মাটির কলসি ভেঙে দিলি ওই তুমি তোর সদাগরের ছেলে বালা দেখেছি তুমি তো সদাগরের ছেলে বালা দেখেছি সুমতি এই হেন যুবতী বালারে রাখিব প্রেম কোনটা মানে স্বপ্ন দর্পণ তুমি তো সদাগরের ছেলে বালা দেখিছি সুমতি এই হেন যুবতী বালারে রাখিব কেমন কি বলছো সুন্দরী আমাকে স্বপ্ন দর্পণ বালা তাই বলে সুন্দরী তুমি তো সদাগরের ছেলে বালা দেখি শিশুমতি এ হেন যুবতী বালা রাখিব কেমন তুমি আমাকে যেতে দাও বালা যেতে দাও একই বলছো একই বলছো সুন্দরী তুমি আমাকে স্বপ্ন দর্পণ বালা তবে হলে আমার একটি কথা শোনো বলো বালা ওই সখ্যে যদি অসুন্দর না দেওয়ালিঙ্গ সখ্যে যদি অসুন্দর
করে এসো এসো বালা, এ কি করলে বালা? এই কলঙ্কের মুখ নিয়ে আমি কেমন করে ঘরে যাব? ওই মরে কি করিল বালা রে, এ কি করিল ভাই? মরে কি করিল বালা রে, এ কি করিল ভাই? কান্দিয়াই জানাবো বিয়ে তোর বাপ মায়ের গায়ে। কি আশ্চর্য তোমরা দেখো না আমার বলবে মরে কি করিল বালা রে, এ কি করিল ভাই? কান্দিয়াই জানাবো বিয়ে তোর বাপ মায়ের গায়ে। কি আশ্চর্য তুমি আমার বাবাকে বলবে না বালা, তাই বলবে সুন্দরী মরে কি করিল বালা, এ কি করিল ভাই? কান্দিয়াই জানাবো গিয়ে ওই তোর বাপ মায়ের গায়ে। কি বলছো সুন্দরী? বাপ মায়ের যাও তুমি যাও, শত শতবার আমার পিতামাতাকে বলে দাও, আমার পিতামাতা আমাকে কিচ্ছু করতে পারবে না। এই সম্মানটুকু যদি দাও সুন্দরী, তুমি আমার পিতামাতাকে সুন্দর দেখে ও সুন্দরী